এই কুঠিরে থাকে মধু। মধু সরল মনের মানুষ, তার আছে দুটো গাভী, লালু আর ভুলু। লালু খুবই চঞ্চল, সে এ মাঠ থেকে ও মাঠ ঘুরে বেড়ায়। একদিন হলো কি, যাই দেখি, বাড়ির দিকে যাই, আমার লালু ভুলু না খেয়ে আছে। সকাল থেকে যে কিছুই খাইনি, এই ঘাসগুলো নিয়ে গেলে অনেক খুশি হবে। ওই ওই তো আমার লালু, এদিকে আয় বাবা, এই ঘাসগুলো খেয়ে নে তো। আবার ভুলুটা কোথায় গেল? এই নে, ঘাসগুলো খেয়ে নে, পেটটা ভরে খা। শেষ কোন সকালবেলা তোকে দেখেছিলাম? বেলা তো অনেক হলো, কোন সকালবেলা বার হয়েছিলাম। যাই, দুমুঠো খেয়ে আসি। আজ লাউ শাকটা যা হয়েছে না, অনেকদিন পরে পেটটা ভরে ভাত খেলাম। যাই দেখি লালু বুলুটা কি করছে, এক পলক দেখে একটু বিশ্রাম নেব। আরে, এখানেই তো ছিল, কোথায় গেল? লালু কোথায় গেল? কোথায় খুঁজবো এখন? যাই, ওই পাশটাই যাই। লালু, লালু, কোথায় গেলি? লালু, এই দিকটাও তো নেই, কোথায় গেল কে জানি। লালু, লালু। যাই, আর দুপায়ে গিয়ে যাই। এবার পেলে দু চার ঘা দিয়ে দেবো। বড্ড দুষ্ট হয়েছে। এখন কোথায় খুঁজবো? রাত হতে লাগলো, চারিদিকটা যেন অন্ধকার হয়ে যায়। যাই, ওই গাছতলাটায় বসি, পা দুটো ধরে গেল, একটু বিশ্রাম নিয়ে আবার খুঁজবো। হাই হাই হাই, আমার কি সর্বনাশ হয়ে গেল! হয়েছে? কাঁদছো কেন? আমাকে বলো, তোমাকে আমি সাহায্য করব। আমার লালু হারিয়ে গেছে। তোমার লালুকে ধরে রেখেছে মুন্সি রাজ্যের রাজকন্যা। তুমি এখনই যাও। তোমাকে অনেক ধন্যবাদ। এবার যাই মুন্সি রাজ্যে। এ যে অনেক বড় রাজপ্রাসাদ, কোথায় যে খুঁজি আমার লালু। তোরে যে কত খুঁজলাম, এখানে এলে কি করে? চল এবার বাড়ি চল। আমার লালু কি করেছে? আমার লালুকে কেন ধরে রেখেছো? যদি ও কোনো ভুল করে, আমাকে শাস্তি দাও। ও যে আমার ছাদের বাগান থেকে ফুল খেয়ে নিয়ে এনেছে, ওর শাস্তি ওকে আমি রেখে দেবো। না না রাজকন্যা, দয়া করো, ও ছাড়া যে আমার আর কেউ নেই। চলো তুমি আমার বাবার কাছে, আমার বাবা ঠিক বিচার করে দেবে। বাবা, এই ছেলেটা আমার গাভীকে নিয়ে যাচ্ছিল। না না মহারাজ, ওটা আমার গাভী। ও ভুল করে চলে এসছে, ও বুঝতে পারেনি। রাজকন্যা, ওরা তো ওর গাবি, তুমি নিয়ে যাচ্ছ কেন? মহারাজ, আমার ওপর দয়া করো, ও ছাড়া যে আমার আর কেউ নেই। আমি অর্ধেক রাজত্ব দিয়ে দেবো, ওই গাবিটা আমার রাজকন্যাকে দাও। ওই গাভীটাকে আমি অনেক ভালোবেসে ফেলেছি, ওই গাভীটা আমার চাই। আমার কোনো কিছুই লাগবে না, দয়া করে আমার গাভীটাকে ফিরিয়ে দাও। তোমার সততা দেখে আমি মুগ্ধ হয়েছি। তোমার গাবি আর রাজকন্যা আর অর্ধেক রাজত্ব দিয়ে দিলাম। মধু রাজকুমারীকে বিয়ে করে সুখে সংসার করতে লাগলো।